ভিডিও করিস না, লোককে দেখে খারাপ বলবে। সেফ তো আগে চলো আগে চলো বাবারে আরো বড় বড় রে বাইরে আমাদের ছবি ব্যবস্থা দেখছিস তো একটা যদি দিয়েছে কোন চোটা সেদ্ধ করে ধরে আর বললাম শিমলা দেয়নি এই আমাদের মল্লিক সেফ ডিলিট করবি। হ্যাঁ যেটা বানিয়েছি না ভিডিও ডিলিট করবি না, মানুষ সামনে পড়ে যাবে। আমিও ভিডিও বানাবো, ভালো হয় না। ক্যামেরা দেখবি, ক্যামেরা